নিখিলেশ, আমি কীরকমভাবে বেঁচে আছি তুই এসে দেখ না নিখিলেশ। এ কি মানুষ জনম নাকি শেষ পুরোহিত কঙ্কালের পাশা খেলা? প্রতি সন্ধ্যাবেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে, হৃদয়কে অবহেলা করে রক্ত। আমি মানুষের পায়ের কাছে কুকুরের মতো বসে থাকি তার ভিতরের কুকুরটা দেখব বলে। আমি আক্রোশে হেসে উঠি না, আমি ছারপোকার পাশে ছারপোকার মতো হাঁটি, মশা হয়ে উড়ি একদল মশার সঙ্গে। খাঁটি অন্ধকারে স্ত্রীলোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি দেশালাই জেলে, ওই গায়ে আমার কোনো ঘর বাড়ি নেই। আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেলে সেজে গেছি রঙ্গলায়ে, ফুঁ দিয়ে উড়িয়েছি দৃশ্যলোক। ঘামিয়েছিল না এমন গন্ধ যাতে ক্রোধে জ্বলে উঠতে পারি। নিখিলেশ, তুই একে কি বলবি? আমি শোবার ঘরে নিজের দুই হাতে পেরেক বিঁধে দেখতে চেয়েছিলাম যিশুর কষ্ট খুব বেশি ছিল কি না। আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি, ভালোবাসতে পারিনি। আমি কপাল থেকে ঘামের মতো শুষে নিয়েছি পিতামহের নাম। আমি শ্মশানে গিয়ে মরে যাবার বদলে মাইরি ঘুমিয়ে পড়েছিলাম। নিখিলেশ, এই রকমভাবে আমি বেঁচে আছি। তোর সঙ্গে জীবন বদল করে আমার লাভ হয়নি নিখিলেশ। এ কি নদীর তরঙ্গের ছেলেবেলার মতো ডুব সাঁতার, অথবা চশমা বদলের মতো কয়েক মিনিট আলোড়ন, অথবা গভীর রাত্রি সঙ্গম নিরত দম্পতির মতো শুয়ে জন্ম ভিক্ষা? কেননা সময় নেই আমার। ঘরের দেওয়ালের চুন ভাঙা দাগটিও আমার বড় প্রিয়। মৃত গাছটির পাশে উত্তরে হাওয়া কিছুটা মায়া লেগে আছে। ভুল নাম ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি ওই পোকায় খেয়ে গেছে চিঠির বান্ডিল। তবু অক্লেশে হলুদকে হলুদ বলে ডাকতে পারি। আমি সর্বস্ব বন্ধক দিয়ে একটিমাত্র মুহূর্ত চেয়েছিলাম, একটি ব্যক্তিগত জিরো আওয়াজ। ইচ্ছে ছিল না জানাবার এই বিশেষ কথাটা তোকে, তবু ক্রমশ বেশি হয়ে আসে শীত। রাতে এরকম জল তেষ্টা কখনো পেত না। রোজ অন্ধকারে হাততে টের পায় 3টে ইঁদুর না মশিক। তাহলে কি প্রতীক্ষায় আছে অদূরে সংস্কৃত শ্লোক? পাপ ও দুঃখের কথা ছাড়া এই অবেলায় আর কিছুই মনে পড়ে না। আমার পূজা ও নারী হত্যার ভিতরে জেগে ওঠে সাইলেন্স। নিজের দুহাত যখন নিজের ইচ্ছে মতো কাজ করে, আমার মনে হয় ওরা সত্যিকারের। আজকাল আমার নিজের চোখ দুটো মনে হয় এক পলক সত্যি চোখ। এই রকম সত্য পৃথিবীতে বুঝি বেশি নেই নিখিলেশ।